আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে বেশি কথা বলবো না, ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন, কোনো মিস্ত্রি দরকার হবে না। তো প্রিয় দর্শক, যারা এখনো আমাদের এই চার ইঞ্জিল গুরু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শক, আপনারা আমার হাতের দিকে ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এতটুকুই। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই স্যার ইঞ্জিল গুরু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।